দেখছো ফ্রেন্ড, বিরাট কম্পিটিশন চলছে চমকাইতলা বাদামবাড়িতে পিকনিক স্পটেতে। সামনে আছে চক্রবর্তী সাউন্ড এবং আরেকজন আছে, কে জানি না, না যাওয়া পর্যন্ত বলতে পারছি না। এটা একটা ছোট সেট অবশ্য, শুভদীপ সাউন্ড। আগে আমরা চক্রবর্তীর কাছ থেকে ঘুরে আসি, তারপর সমস্ত সেট দেখাবো। দেখতেই পাচ্ছ বনের মধ্যে রাস্তা, সবাই যাতায়াত করছে, আর খানিকটা যেতে হবে। এসে গেছি, এখানে একটা সাউন্ড আছে, তনয় সাউন্ড। এই বাঁ দিকে যাবে? হ্যাঁ, ওই যে আছে চলো, ওধারে বেশি হচ্ছে, চক্রবর্তী আর ইয়ে বিরাট দিচ্ছে। গাড়ি না কেন অপেক্ষার পর এসে গেছি বন্ধুরা।